বন্ধুরা, আজ অনেকদিন পরে আমি আমার দাদিমাকে নিয়ে এসেছি একটি পার্লারে সাজাতে। আসলে বন্ধুরা, আজকে আমার ছোট বোনের বিয়ে, আর আমার বোনের বিয়ে তো হচ্ছে একটা ধনী বাড়িতে। আর তাই তো আজকে দাদি আমাদের কাছে এসে বললো, আমি তোদের কাছে সাজবো না, তোরা আমাকে একটা বড় পার্লারে নিয়ে যা। আমি তো আমার নাতনির বিয়েতে সুন্দর করে সাজতে চাই। দাদির মুখে এই কথা শুনে তো আমি তাড়াতাড়ি করে দাদিকে বড় একটা পার্লারে নিয়ে আসি। বন্ধুরা, শেষে আমার দাদিকে দেখতে কেমন লাগে, কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কাকে চাও, সামান্য টাকা কে না মাকে, তা কমেন্টে বলে দিও। বন্ধুরা, শেষে তো দাদিকে অনেক সুন্দর লাগে, সবাই তো দাদিকে দেখে পুরোই অবাক হয়ে যায়।